তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এতটাই ভয়ঙ্কর হতে চলেছে, আমরা একটা এমন ভয়ঙ্কর লোকেশানে যেতে চলেছি যে তোমরা কোনোদিন সেই লোকেশানটা দেখোনি আশা করি। তো এটা বাচ্চাদের জন্য নয় ভিডিওটা, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। তো সুবল, তোর যদি কিছু বলার থেকে বল। থাকো আমাদের ভিডিওতে, তোমরা জুড়ে থাকো, দেখো কি কি করছি, কি কি হয়। তোমরা থাকলে আশা করি অনেক দূর যেতে পারবো। তো চলো, দেখা হচ্ছে ভিডিওতে। তো বন্ধুরা, আমরা সেই লোকেশানে চলে এসেছি যেই লোকেশান তোমাদেরকে দেখাবো বলেছিলাম। তো এটা একটা লাইনের ধার, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এটা একটা লাইনের ধার, তো আমি আর আমার বন্ধু চলে এসেছি। তো দেখা যাক আগে গিয়ে কি দেখা যায়। এখানে শুনেছি অনেক রকম মানে আওয়াজ শোনা যায়, মানে মানুষের কানে শুনেছি অনেক রকম আওয়াজ শোনা যায় বা অনেক রকম এখানে নেগেটিভিটি দেখা যায়। তো আমরা আজকে সেই জায়গাটাতে এসেছি দেখতে যে কি জিনিসটা আছে এই জায়গাটার মধ্যে, কি জিনিসটা আছে। তো আমরা খুবই লাইফে রিস্ক নিয়ে এসেছি এই জায়গায়। তো আমরা চলো, দেখা হচ্ছে ভিডিওতে। তো এখন তো রাত প্রায় এখন 1:20 বেজে গেছে। খালি তোমাদের জন্যই এত রাতে আমরা রিস্ক নিয়ে আসি। খালি তোমাদের শিয়াল চিল্লাচ্ছে, দেখো শিয়াল তো চিল্লাচ্ছে, আওয়াজ তো পাচ্ছি। ক্যামেরায় আসবে না দূরে, কিন্তু সাউন্ডটা আসছে। তো আমরা চলে এসেছি। লাইনটা একবার দেখা ভাই, ক্যামেরায় লাইনটা দেখা। এই দেখো লাইন, এই লাইন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো একটু ওই পাশটা ঘুরিয়ে দেখাই, এই পাশটা একটু ঘুরিয়ে দেখাই। আয় এই দিকটা আছে, ওদিকে যাস না ভাই, ওই রিক্স আছে ভাই। এই দিকটা ওই দিকটা যাস না, এই দিকটায়। ওই সাইডটা কেমন একটা অন্ধকার টাইপের, দেখবে এই সাইডটা পুরোটাই ফাঁকা জায়গা পুরো। আর এই পথ দিয়ে অনেক মানুষ তাদের বাড়ি যায়, এই পথ দিয়ে। তো আমরা যাচ্ছি এখন সেই জায়গা দিয়ে, দেখি যদি কিছু আমাদের চোখে দেখা হয় তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। এটা এক সময় যে সামনে একটা গ্রাম আছে, সেই গ্রামের রাস্তা ছিল, আজকে সেটা লাইনে পরিণত হয়েছে, ট্রেন ট্র্যাকে পরিণত হয়েছে। তো আজ পর্যন্ত এখানে মানুষরা হাঁটা যাওয়া করে। তো একটা ঘটনা এখানে ঘটেছিল, একজন মানুষ এখান থেকে যাচ্ছিল প্রায় তখন দুর্গাপূজার সময়। তো তখন সে হঠাৎ করে কাটা পড়ে যায়। সেই মানুষটা কোনো নেশা ভাঙ এসব কিছু ছিল না, তাও সে হঠাৎ করে কাটা পড়ে যায় এই লাইনে। সেটা কি করে ঘটেছিল না ঘটেছিল, কোনো একটা ভুল কারণে তার কিছু একটা ব্যাপার ছিল, তাই এখানে সে মৃত্যু হয়েছিল, তার মৃত্যু অর্জন করেছিল এখানে। তাই শুনেছি অনেক মানুষ এইটা দিয়ে আর যাতায়াত করেও না অতটা, মানে খুবই কম। সেই গ্রামের লোক এখান থেকে আর যাওয়া আসা ছেড়ে দিয়েছে, খুবই কমের ভাব লোক। আর কেউ যাওয়া আসা এখান থেকে করে না, বন্ধ করে দিচ্ছে। অনেক দূর ধরে, মানে এইখান থেকে গেলে প্রায় 500-450 মিটার যেতে লাগে। আর প্রায় ওইখান থেকে একটা রোড আছে, বড় রোড, ওখান থেকে ঘুরে যেতে গেলে প্রায় 2-2.5 কিলোমিটার লাগবে। তো মানুষরা সিম্পলি এখান থেকে হেঁটে যাবে নিশ্চয়ই সবাই। নাকি বলে নাকি এই গাছ তলাতেই নাকি তার জীবনটা গেছিল। তো আমরা আসো দেখাচ্ছি সেই রাস্তায়। এই লাইন থেকে এই লাইনের মধ্যে চলে এসেছিলো অটোমেটিকলি, সেটা শুনেছি আমরা সবাই। এই লাইন দিয়ে হেঁটে যাচ্ছিলো, এই লাইনে চলে এসেছে। এদিকটা দেখা, ক্যামেরাটা শুনেছি এই গাছটার গোড়ায় নাকি তার বডিটাকে এনে এখানে রাখা হয়েছিল। ক্যামেরায় দেখাতে পাচ্ছি না, লাইটের পাওয়ারটা এত নেই তো তাই দেখাতে পারছি না। এই যে গাছ, এই গাছ গাছে পাতাই গেছে, হাতটা দিস না, সন্ধে হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছি সন্ধে হয়ে গেছে এই গাছেতে। তো আসো, এখনো তো কিছু দেখতে পাচ্ছি না।
দেখা যাক যদি কিছু দেখা যায়। বল অত দূরে দূরে যাস না ভাই, কাছে কাছে থাক। এখানে আগে একটি খাম্বা থাকতো, তো এইটাই ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পরই এইটা উঠিয়ে দিয়েছে। তো এইটা পুরো লোক যাতায়াত করতো এটা দিয়ে, আশা করি। তো এখন আর মানে সেরকম ইয়ে নেই যে লোক আসে না যায় না, এখানে কোনো রকমভাবে আর লোক আসেও না যায়ও না, ঠিক আছে। তো দেখা যাক, আর একটু কিছু সময় থাকবো, যদি কিছু দেখা যায় তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো, এটারই কোনো ইয়ে নেই। তো আমরা এখন লাইনেই আছি, এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, এইটাই হচ্ছে সেই জায়গা যেই জায়গাটা। এ ভাই ভাই সুবল ভাই ভাই ওইদিকে কিছু একটা আওয়াজ পেলি ভাই? ভাই সুবল ভাই পাথর ছুটছে ভাই। হ্যাঁ ভাই এখান থেকে বেরিয়ে যাওয়া দরকার ভাই। ভাই পাথর ছুটছে, দেখি ভাই পাথর ছুটছে ভাই, দেখি। এখানে থাকা উচিত নয় ভাই। ভাই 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 এখানে থাকিস না ভাই, বেশিক্ষণ থাকিস না ভাই, পাথর ছুটছে ভাই। দেখেছিস ভাই, দেখেছিস পাথর ছুটছে ভাই, এখানে বেশিক্ষণ থাকিস না ভাই, থাকলেই রিস্ক আছে ভাই। ভাই দেখছিস ভাই, এখানে থাকিস না ভাই, বেরিয়েছো ভাই এখান দিয়ে বেরিয়েছো, ভাই বেরিয়েছো ভাই এখান দিয়ে বেরিয়েছো ভাই, ভাই ওখানে আমরা থাকতে পারলাম না, খুবই মানে ভয়ঙ্কর একটা জায়গা। তো ওখানে ভাই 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 সুবল ভাই ভাই সুবল ভাই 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 এ ভাই দাঁড়াস না ভাই, এখানে দাঁড়াস না। চল বেরিয়েছো আওয়াজ হলো ভাই, পাথর থেকে আওয়াজ হলো, কিছু একটা আওয়াজ হলো। হ্যাঁ ভাই কিছু একটা আওয়াজ হলো ভাই, বেরিয়েছো ভাই, এখান থেকে বেরিয়েছো ভাই, বেরিয়েছো এখান থেকে বেরিয়েছো ভাই। তা আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। চুপ ভাই, পালিয়েছো ভাই, ভিডিও অফ করছি ভাই, ভিডিও অফ করতে পারে ভাই, ভিডিও অফ করছি ভাই। ভাই